আমি অচিন্ত পরামানিক উত্তর 24 পরগনা জেলার সৌরভনগর থানার দত্তপাড়া গ্রামের বাসিন্দা। আমি একটা নতুন ছাগলের ফার্ম বানাচ্ছি মানে শুরুই করেছি। আমি দীর্ঘদিন খাসি ছাগল পুষতাম, 5-6 বছর। দেখলাম শুধু খাসি ছাগল পুষলে তো ছাগলই হয়, পয়সা হয় না। তাই আমি বাণিজ্যিকভাবে ছাগল চাষের জন্য আমি মা ছাগল দিয়ে ছাগল খামার শুরু করছি। এবং আমি এটা আমার ছোট ভাই যে গোট ফার্মের মালিক সুমন, ওর পরামর্শ নিয়েই করছি। এবং ওর পরামর্শ নিয়ে আমি 15-16টা মা ছাগল কিনেছি, ছোট দিয়ে বড় দিয়ে। আর আমার কাছে 3টে মোটে খাসি ছাগল আছে। এখন সমস্ত ট্রিটমেন্ট এবং ওষুধপালা ছাগলের যা মা ছাগলের যা দেখাশোনার পরামর্শ সুমনের কাছ থেকেই নিই। এবং আমি অনেক উপকৃত হই ওর দ্বারাই। এই তো কিছুদিন আগে আমার একটা মা ছাগলের প্রথমবার প্রেগনেন্ট ছিল। এই ছাগলটা এর কুকুরে কামড়েছিল 4 মাস প্রেগনেন্ট অবস্থায়। আমি ভীষণ চিন্তা করছিলাম। আমি বললাম, ভাই কি করব, আমার ছাগল তো কুকুরে কামড়েছে অনেকটা। তা ও একটা পরামর্শ দিল, দাদা এই হোমিওপ্যাথি ওষুধটা খাওয়ান। আমি ওর পরামর্শ মতোই সেই হোমিওপ্যাথি ওষুধটা খাইয়েছি এবং আমার ছাগল সম্পূর্ণ সুস্থ। ওর বাচ্চা দিয়েছে। ও প্রথম বাচ্চা, যদিও বাচ্চাটা আপনাদের দেখাচ্ছি। এই বাচ্চাটা বয়স হয়েছে ধরেন 1 মাস। এই বাচ্চাটা মেয়ে বাচ্চা। আমার মেয়ে বাচ্চাই দরকার প্রথমে, যেহেতু আমার ফার্মটা বড় করব আমি। এবং ছাগলটা ভালো সুস্থ আছে। আর যা আমার ছাগলের সর্দি কাশি জ্বর যা প্রয়োজন হয় আমি সুমনকেই বলি, ও আমার পরামর্শ দেয়। ওর পরামর্শ মতো আমি ট্রিটমেন্ট করি। এ বাচ্চাটা আমার বাড়িতেই হয়েছে। এর বয়সে 3 মাস, ওর মায়েই। আর আমার এই নতুন ফার্মের কাজ চলছে, আপনারা দেখছেন। এবং সবশেষে একটা কথা বলি, সমস্ত পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের ছাগল খামারিদের উদ্দেশ্যে আমার একটাই কথা, ছাগল চাষ ভীষণ কঠিন, কিন্তু একটা ভালোবাসার জিনিস। আপনারা সবাই সবাইকে সাহায্য করবেন। আমার ভাই সুমন যেভাবে আমাদের সাহায্য করে, আমিও চেষ্টা করব ভবিষ্যতে জানা থাকলে আপনাদেরকে বলার। এই মোটামুটি আমার বক্তব্য। তেমন কিছু বলার নেই, যেহেতু নতুন করছি। ছাগল সম্বন্ধে অত বুঝিও না, মেয়ে ছাগল বা মা ছাগল সম্বন্ধে। তাও যেটুকু বুঝি সেটুকুই করছি। ধন্যবাদ।